শুনো, তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। বলো। আজকাল যে অবস্থা হয়েছে, দেশের যে পরিস্থিতি, সমাজের যে পরিস্থিতি, তুমি কিন্তু বেশি মানুষের সাথে মিশবা না, বিশেষ করে খারাপ কোনো মানুষের সংস্পর্শে যাবা না, আর মহিলাদের ধারের কাছে যাবা না, ঠিক আছে? মনে থাকবে? আচ্ছা, তাই নাকি? হ্যাঁ, একদম সাবধান শোনা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কি ব্যাপার? देखा आपने लापरवाही का नतीजा है।